আসসালামু আলাইকুম বন্ধুরা। আমি মোহাম্মদ রোকনুজ্জামান, কমিউনিটি প্যারামেডিক চিকিৎসক, এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সর্দি কাশি কমানো যায় এবং দ্রুত সুস্থ হওয়া যায়। শীতে সর্দি কাশি একটি সাধারণ সমস্যা, কিন্তু সঠিক চিকিৎসা এবং প্রাকৃতিক উপায় অনুসরণ করলে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা জানব সর্দি কাশি কেন হয়। সর্দি কাশি সাধারণত ভাইরাসজনিত কারণে হয়ে থাকে, যেমন আবহাওয়ার পরিবর্তন, ঠান্ডা লাগা বা পরিবেশের অ্যালার্জির কারণে। এছাড়াও কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ বা শ্বাসতন্ত্রের অন্যান্য সমস্যা থেকেও এ উপসর্গ দেখা দিতে পারে। এটা সাধারণত শীতকালীন সমস্যায় পরিণত হয়, তবে গরমে বা অ্যালার্জির কারণে এই সমস্যা যে কোনো সময় দেখা দিতে পারে। তবে সর্দি কাশির কিছু লক্ষণ ও উপসর্গ রয়েছে, যেমন সর্দি কাশির কয়েকটি সাধারণ লক্ষণ: নাক বন্ধ থাকা বা সর্দি পড়া, গলা ব্যথা, কাশি বা কাশির সঙ্গে শুকনো সর্দি যুক্ত হতে পারে, হালকা জ্বর, ক্লান্তি ও অস্বস্তি। আপনি যদি এই উপসর্গগুলো অনুভব করেন, তবে এটি সর্দি কাশির শুরু হতে পারে। তো প্রথমেই আমরা জানব সর্দি কাশি কমানোর প্রাকৃতিক কিছু উপায়। এরপরে আমরা জানব সর্দি কাশি কমানোর জন্য ফার্মাসিউটিক্যালে কার্যকরী কিছু চিকিৎসা। সর্দি কাশি কমানোর প্রাকৃতিক কিছু উপায় রয়েছে, যা আপনাকে দ্রুত সর্দি কাশি থেকে মুক্তি দিতে সাহায্য করবে। যেমন প্রথমেই আদা এবং মধু। একটি আদার টুকরো ছোট করে কেটে তাতে কিছু মধু মিশিয়ে 2 থেকে 3 বার খান। এটি কাশি ও গলা ব্যথা কমাতে সাহায্য করে। এরপরে আমরা যেটি ব্যবহার করতে পারি সেটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতায় অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। 1 কাপ গরম পানিতে তুলসী পাতা সিদ্ধ করে পান করলে এটি সর্দি কাশি কমাতে সাহায্য করে। এরপরে আমরা যা করতে পারি, গরম পানিতে লেবু ও মধু মিশিয়ে পান করা। গরম পানিতে 1 টুকরো লেবু ও কিছু মধু মিশিয়ে পান করলে কাশি ও সর্দি কমতে সহায়তা করে। তাহলে চলুন দেখি কিভাবে সর্দি কাশি কমানো যায় এবং এটির ফার্মাসিউটিক্যালস কিছু চিকিৎসা। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কিটোটিফেন জাতীয় বা ফেক্সোফেনাডিন জাতীয় ট্যাবলেট দিনে 1 বার এবং সঙ্গে মন্টিলুকাট জাতীয় ট্যাবলেট দিনে 1 বার খেতে পারেন। এবং কাশির জন্য অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড সিরাপ বা বিউটামিরেট সাইট্রেট সিরাপ 2 চামচ করে দিনে 3 বার সেবন করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এবং আপনি যদি দেখেন যে কাশি বা সর্দি 1 সপ্তাহের বেশি সময় ধরে আছে, বা কাশি খুব তীব্র হয়ে গেছে, জ্বর উঠছে বা শ্বাসকষ্ট হচ্ছে, তবে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিন। এটা হতে পারে ব্যাকটেরিয়াল ইনফেকশন, যা অ্যান্টিবায়োটিকের মাধ্যমে চিকিৎসা করতে হয়। তো বন্ধুরা, এটি ছিল সর্দি কাশি কমানোর কিছু কার্যকরী উপায়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুস্থ থাকুন। ধন্যবাদ।